কিভাবে চুপচাপ বসে আছি দেখে কেউ মনে করবো না আমি চিল করতেছি। আসলে আমার আজকে মন খারাপ। নানির লগে পুকুর পরে ঝগড়া হয়ে গেছে। নানি বলে আমি নাকি আইকান না ফোলা, আমার বলে খাই দে কোনো কাজ নেই। আমি বলে খাই দাই শতানি করি আর গড়ে গড়ে বলে হাগিরি। এটা কোনো কথা? নানি এত বড় পিছুটি কথা খুশি আমারে, মানে আমার মনটা খারাপ হয়ে গেছে। মা আমারে বুঝাইতেছে সান্ত্বনা দিতেছে, কিন্তু আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। আমি কেমনি বুঝাবো আমার নানির যে আমি তারে ভালোবাসি, কিন্তু এই মহিলা তো আমারে ভালোবাসে না। সারাদিন শুধু কথা দিব আমারে আর বোকা দিব। আমিও এবার থেকে আর নানিরে ভালোবাসতাম না। মনে মনে শপথ করে পেয়েছি। মনটা আর ভালো লাগতেছে না, মন চাইতেছে যাইটা কোথাও।